আসসালামু আলাইকুম বন্ধুরা, ওয়াটার পাইসালাম থেকে বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি তৌফিক। বন্ধুরা, 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে আমাদের কিন্তু দারুণ অফার শুরু হয়েছে বন্ধুরা। আমাদের 7 দিন ব্যাপী ভালোবাসা অফার চলবে DJ1 ড্রোনের ওপর। বন্ধুরা, আপনারা আপনাদের প্রিয়জনকে আপনারা উপহার দিতে পারবেন DJ1 ড্রোন একেবারে সস্তা দামে, একেবারে লো প্রাইজে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের স্টোর রুমে আমরা বর্তমানে অবস্থান করতেছি, আর এখান থেকে আমাদের যে ড্রোনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু DJ1 ড্রোন। প্রত্যেকটা দেশের বাইরে থেকে নিয়ে আসা, এগুলো শুধু ইনপুট করেছি শুধু আপনাদের মাঝে দারুণ একটি অফার দিব বলে। বন্ধুরা, এই ড্রোনটি বর্তমানে আমাদের তরফ থেকে আপনারা কিনতে পারবেন 50% ডিসকাউন্টে। এটা শুধু ভালোবাসার দিবসের অফার উপলক্ষে। বন্ধুরা, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমরা দিচ্ছি 50% ছাড়। 12,500 টাকা দামের একটি DJ1 ড্রোন আমরা সেল করতেছি মাত্র 6,000 টাকায়। বন্ধুরা, এটা এই অফারটা চলবে মাত্র 7 দিন, আর 7 দিনে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন এই DJ1 ড্রোনগুলো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি চমৎকার, কি দারুণ এই ড্রোনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। এবং যারা দেশের বাইরে থেকে আজকে ভালোবাসার দিবস উপলক্ষে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, যারা এই ভিডিওতে একটা লাইক করেছেন, তারা তাদের প্রিয়জনকে একটা ড্রোন উপহার দিন। তার সন্তানকে, আপনার সন্তানকে একটি ড্রোন উপহার দিন, আপনার বন্ধুর সন্তানকে একটি ড্রোন উপহার দিন, বা আপনার ভাইয়ের সন্তানকে একটা ড্রোন উপহার দিন। সে আপনার প্রতি এত খুশি হবে যা আপনার অন্য কোনো উপহারে সে কখনোই কিন্তু খুশি হবে না। তাই বন্ধুরা, ভালোবাসার উপলক্ষে, ভালোবাসার ডে উপলক্ষে আপনার ভালোবাসা আপনি প্রকাশ করুন একটি ড্রোন দিয়ে। কারণ আপনি ড্রোন কেন তাকে গিফট করবেন? ড্রোন কারণ এমন একটা প্রোডাক্ট, এমন এক সময় ছিল যে ড্রোন সবসময় বড় লোকের বাচ্চাদের খেলনা ছিল, কিন্তু বর্তমানে ড্রোনের দাম আমরা ওয়াটার পাইসালানের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এসেছি হাতের নাগালে। এটা শুধু ওয়াটার পাইসালানের পক্ষ থেকে এখন আপনারা সবাই ড্রোন কিনতে পারবেন। আর এটা এমন একটি প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনার সবাই উড়াইতে চায়, সবাই একবার হলেও উড়াইতে চায় ড্রোন। আমরা যদি 100 জন কাস্টমারকে যদি আমরা জিজ্ঞেস করি কি আপনি কি ড্রোন উড়াতে চান, 100 জনের মধ্যে 100 জনই বলবে হ্যাঁ আমি ড্রোন উড়াতে চাই। সো এমন কোনো বাচ্চা নাই, এমন কোনো ভাই বাদা নাই যে ড্রোন পছন্দ করবে না। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা DJ1 ড্রোনটি ফ্লাই করতেছি। বর্তমানে DJ1 এর অফার চলতেছে মাত্র 6,000 টাকায় আপনারা নিতে পারবেন DJ1, একেবারে প্রফেশনাল লেভেলের একটি ড্রোন। এই যে দেখেন, ওয়াও, ফাটাফাটি ফাটাফাটি। আমার কাছ থেকে কিন্তু একবারে পছন্দ হয়েছে এই ড্রোনটি। মানে কন্ট্রোলটা হলো এটার হেভি কন্ট্রোল, সুপার। সো এই ড্রোনটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারেন। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন, এখনই ফোন তুলে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন। অর্ডার কনফার্ম করার নিয়ম একেবারে ইজি। আপনার নাম, অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেবেন, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। আপনার শহরে, আপনার গ্রামে, আপনি যে জায়গায় থাকেন না কেন, একেবারে সুপারভাবে পাখির চোখে দেখতে পারবেন আপনার শহরটাকে। দেখেন কি দারুণ এবং কি ফাটাফাটি DJ1 এই ড্রোনটি। সো আসলে সুপার দুপার এই ড্রোনটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন মাত্র 6,000 টাকায়। একবার চার্জ দিলে এটা 30 মিনিট অনায়াসে আপনার ফ্লাই করতে পারবে। 30 মিনিট কোনো সমস্যা নাই। 30 মিনিট আপনি নিশ্চিন্তে এটা উড়াতে পারবেন। আর ব্যাটারি তো আমি আগেই বললাম বন্ধুরা, যত খুশি তত নিয়ে নেবেন, ব্যাটারির কোনো সীমাবদ্ধ নাই। আপনার যে করার দরকার আপনি নিয়ে নেবেন ওয়াটার প্রাইস চ্যানেল থেকে। ব্যাটারির দামও বর্তমানে কম। যখন অর্ডার করবেন আপনার নাম, অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার বলে দেবেন, এবং আপনার কয়টা ব্যাটারি দরকার সেটাও কিন্তু আমাদের বলে দেবেন। তাহলে সে করে ব্যাটারি আমরা আপনাদের ডেলিভারি করে দেব। এই ড্রোনটিতে বন্ধুরা জিপিএস দেওয়া হয়েছে, 1 বাটন অপশন দেওয়া হয়েছে, এবং কোনো ওয়ালের সাথে, কোনো গাছের সাথে এটা ধাক্কা খাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এটাতে বিভিন্ন ধরনের সেন্সর দেওয়া হয়েছে। আর সেন্সরের কারণে এই ড্রোনটি যখন যেদিকে যাবে, যদি কোনো ওয়াল বাঁধেন, হ্যাঁ, তাহলে ওয়ালের কাছ থেকে এমনিতেই উপরে চলে যাবে, মানে এমনিতেই ওয়াল থেকে সাইডে চলে যাবে এমনিতেই। হ্যাঁ, এটা আপনার নির্দেশনা ছাড়াই যদি কোনো গাছ দেখে, কোনো ওয়াল দেখে, এটা সেন্সরে যখন নির্দেশনা দেবে ড্রোনটি চলে যাবে। এবং আমি কিন্তু এখন বর্তমানে আছি অনেক উপরে, প্রায় 14 তলা একটি ফ্ল্যাটের উপর থেকে কিন্তু আমি এটা ফ্লাই করতেছি। এখানে বাতাসের কিন্তু প্রচণ্ড বেগ আছে বন্ধুরা, এবং বাতাসের প্রচণ্ড বেগ থাকা সত্ত্বেও
আপনার ড্রোনটি কিন্তু চমৎকার পারফরমেন্স দিচ্ছে, যেটা আপনি দেখে বুঝতে পারতেছেন। ওয়াও, সুপার সুপার। সো দেরি কিসের বন্ধুরা, আপনারা এই দারুণ এবং ফাটাফাটি ড্রোনটি নেওয়ার জন্য এখনই ফোন তুলে অর্ডার কনফার্ম করে দেবেন। 24 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। দেখেন, সুপার, এক কথায় একেবারে সুপার ডুপার ফ্লাইং কন্ট্রোল। DJ1 এই ড্রোনটি আপনার 30 মিনিট উড়াতে পারবেন এবং এটা কন্ট্রোলটা কিন্তু খুবই ভালো। আপনার বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চা যারা আছে, ছোটো ছোটো বাচ্চারাও এই ড্রোনটি কিন্তু খুবই সহজে কন্ট্রোল করতে পারবে। দেখেন কি দারুণ এবং সুপার ডুপার কন্ডিশন। ওয়াও, আমাদের কাছ থেকে যখন আপনারা নেবেন একেবারে ইনটেক অবস্থায় পাবেন। তাহলে বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ওয়াটারপাইলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, থ্যাংক ইউ। বন্ধুরা আমাদের যে কোনো প্রোডাক্ট পানির দামে কিনতে চাইলে অবশ্যই আমাদের ওয়াটারপাইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাইডে ঘন্টা বাটনে ক্লিক করে সেভ করে দেবেন, তাহলে আমাদের লট অফ প্রোডাক্ট একেবারে লো প্রাইজে কিনতে পারবেন।